আসসালামু আলাইকুম বিয়াস ইওন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছি আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড ওরিয়ান ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং ইন্ডিয়ার বিখ্যাত ব্র্যান্ড সিকে বিড়লা গ্রুপ একটি পণ্য। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টার 409 গপ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 018450618017771985884। এই নাম্বারে কল করে অনুরোধ করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিও। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ইন্ডিয়ার সিকে বিড়লা গ্রুপের একটি পণ্য এবং অরিজিনাল ইন্ডিয়ার ওরিয়ান ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান এবং আকর্ষণীয় ডিজাইন এবং আকর্ষণীয় মডেলের সিলিং ফ্যান এবং কালারটা খুবই সুন্দর কালার, একদম লেটেস্ট কালার, একদম দেখেন খুবই চমৎকার একটি কালার এবং 2022 সালের নতুন কালার কিন্তু নতুন ডিজাইন। দর্শক, খুবই সুন্দর, একদম লেটেস্ট, একদম আনকমন সিলিং ফ্যান। দর্শক দেখেন কালার দেখেন আর পাখাটা দেখেন খুবই সুন্দর দেখেন এবং সিকে বিড়লা গ্রুপের একটি পণ্য এবং ব্র্যান্ড হলো ওরিয়ান ব্র্যান্ড এবং কি মেড ইন ইন্ডিয়া এবং পকেটে গায়ে খোদাভাবে লেখা আছে এবং মডেল নাম্বার হলো গাটিয়া। খুবই সুন্দর এবং এটার ভিতরে 2-3টা দর্শক কালার হয়। এটা সাদার ভিতরে ডিজাইনটা আছে, এটা আছে গোল্ডেন কালার, আর একটা কালার আছে দর্শক আপনার 3টা কালার হয় দর্শক, ভালো সেটা নিতে পারবেন। এই যে একটা কালার চকলেট কালার, চকলেট বা আপনি অনেকে বলে ব্ল্যাক, একটা কালার। দর্শক 3টা কালার আছে, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন এবং অরিজিনাল ইন্ডিয়ার বিখ্যাত ব্র্যান্ড এবং বিখ্যাত কোম্পানি একটি সিলিং ফ্যান। দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এটা কিনতে পারেন নিশ্চিন্তে। এবং দর্শক, আজকে দেখাবো দেখেন খুবই সুন্দর একটি সিলিং ফ্যান এবং আনকমন নতুনত্ব এবং দেখেন পাখাটা কিন্তু সর্বোচ্চ বড় সাইজ, মানে 56 ইঞ্চি সাইজ এবং কি পাখাটা কিন্তু অনেক চওড়া এবং 100% অ্যালুমিনিয়ামের তৈরি, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মরচা পড়বে না। 100% অ্যালুমিনিয়ামের তৈরি দর্শক এই পাখাটা। আর দর্শক, মোটরটা দেখেন, মোটরটা কিন্তু খুবই সুন্দর, একদম লুকটা কিন্তু খুবই একদম আনকমন লেটেস্ট দেখতে কিন্তু দেখেন খুবই সুন্দর। এই মোটরটা কিন্তু দর্শক 100% তামার তৈরি মোটর, 100% তামার তৈরি মোটর এবং কি ডাবল বেয়ারিং তৈরি, সে কারণে ফ্যানের স্পিড বেশি এবং কি বাতাস বেশি এবং টেকসই বেশি দিন দর্শক, এই কারণে কিন্তু ডাবল বেরিং তৈরি এবং দেখেন খুবই সুন্দর। আর দেখেন রংটা এই যে রংটা কিন্তু খুব সুন্দর একটি রং, গোল্ডেন কালার। আর এই রংটা কিন্তু কোনো সময় ডিসকালার হবে না এবং কি আর কালো হবে না এবং কি কালার নষ্ট হবে না। খুবই সুন্দর একটি সিলিং ফ্যান দর্শক। আর এই রংটা কিন্তু আমরা গাড়িতে রংটা পিন করে যে ডোকো পিন, সেই পিন করা কিন্তু ডোকো পিন করা, সেই কারণে কালার ডিসকালার হবে না, কালার ডিসকালার কখনোই হবে না এবং খুবই সুন্দর। এবং একটা কথা হলো ডাস্টবিন, যা আপনি কখনোই ময়লা জমবে না, ডাস্টবিন সিলিং ফ্যান। যদি আপনি ফ্যান গরমের সময় যদি হালকা ধুলা পড়ে, হালকাভাবে রাস্তাতে ঝাড়া মারবেন, ধুলাগুলো পড়ে যাবে, একদম ধুলাগুলো পড়ে যাবে, ডাস্টবিন সিলিং ফ্যান। আর দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং কি ডাস্টবিন সিলিং ফ্যান কিনতে চান এবং কি বেশি বাতাস এবং বেশি টেকসই সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই ইন্ডিয়ার ওরিয়ান ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান। দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং খুবই সুন্দর একটি সিলিং ফ্যান দর্শক। আর দর্শক, এই সিলিং ফ্যান কোম্পানি ধরতে পারবেন এই সিলিং ফ্যানটার আপনার 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, 5 বছর যে কোনো সমস্যা হবে আপনার 5 বছরের আর ফ্রি সার্ভিসিং, একদম 5 বছর ফ্রি সার্ভিসিং। আর দর্শক, এটার সাইজটা কিন্তু সর্বোচ্চ বড় সাইজ আর 56 ইঞ্চি সাইজ এবং কালারটা দেখেন খুবই সুন্দর, একদম লেটেস্ট একটি কালার দর্শক, একদম লেটেস্ট দর্শক কালারটা দেখেন। দর্শক, আমার ভিডিওটা দেখে কিন্তু ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে প্লটের ভিতরে কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন, আর সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর দর্শক, আমরাই তো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে। দর্শকের প্রাইসটা রাখবো অনলি 5500 টাকা, মাত্র 5500 টাকা এবং অরিজিনাল ইন্ডিয়ার 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের সিলিং ফ্যান মাত্র 5500 টাকা। দর্শক, আমার অ্যাড্রেসটা বলে দেবো।
স্টার্টার 409 গপ নিউ মার্কেট ঢাকা 1205, মোবাইল নাম্বার 018450618771777198584। এই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারেন। দর্শক এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা করুন, নিজে সুস্থ থাকুন, আপনদের সুস্থ রাখার চেষ্টা করুন, নিজে নামাজ পড়ুন, অন্যজনকে নামাজ পড়তে ডাকুন। আল্লাহ হাফেজ।